হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে হচ্ছে লাটাগুড়ি রিসর্টে আমাদের সেকেন্ড ডে। তো এত সুন্দর পরিবেশ দেখালে তো সবারই মর্নিং গুড হয়ে যাবে, তাই না? তাই সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আমরা এখন এমনই ফ্ল্যাটবাসী হয়ে গেছি যে শহরতলিতে এই পরিবেশটা সাধারণত দেখাই যায় না। এখন সবাই ফ্রেশ হয়ে নিচ্ছে, ফ্রেশ হয়ে নেওয়ার পরে আমরা রেস্টুরেন্ট যাব। যেহেতু ব্রেকফাস্ট ইনক্লুড আছে তাই জন্য রুমে আসবে না খাবার, আমাদেরকে যেতেই হবে রেস্টুরেন্টে। তো চলুন তাহলে রেস্টুরেন্টে যাই। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে কিন্তু বেশ বড়, বেশ খোলামেলা পরিবেশ। তো সবাই মিলে আড্ডা দিতে দিতে কিন্তু খাওয়ারও মজা আলাদা হবে, তাই না? তো আজকে কী কী ব্রেকফাস্টে আছে, লুচি আছে, আলুর তরকারি আছে, আর জিরের পোলাও আছে, আর এগ আছে। আর আমি এখানে হচ্ছে রিওর জন্য দুটো জ্যাম ব্রেড নিয়েছি, যদিও জ্যাম ব্রেডটা একটু খায়। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাইরে আছি। আর ওই দিকে আছে হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য অনেক কিছু আছে। এত সুন্দর রোদ বেরিয়েছে, আকাশটা একদম পরিষ্কার, কি সুন্দর লাগছে আকাশ। আর চারিদিকে তো সবুজে সবুজ, কম্বিনেশনটা কিন্তু দারুণ। তো এখন হচ্ছে পুল টাইম, দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছি পুলে নামার জন্য। খুব এক্সাইটেড এটার জন্য। আর রিও তো আরও এক্সাইটেড, ও একদম হচ্ছে পাপার কাঁধে চেপেই হচ্ছে ও পুলে যাবে। তো চলুন তাহলে আপনারাও আমাদের সাথে মজা করবেন। মামা হ্যাঁ, তো ফুল টাইম ওভার। এবার আমরা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এবারে জাস্ট লাঞ্চ করে আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আমরা সবাই মিলে এত এনজয় করেছি যে খুবই খারাপ লাগছে যে এক্ষুনি সবাই একসাথে খাওয়ার পরে যে যার বাড়ি চলে যাব। আবার কবে দেখা হবে, আবার কবে সবাই একসাথে যাব কোথাও তা জানি না। তো একটু তো খারাপ লাগছে অবশ্যই। তো আমরা হচ্ছে লাগেজ গুছিয়ে একদম বেরিয়ে পড়েছি, একদম রেস্টুরেন্টের দিকেই যাচ্ছি, কারণ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো। তো খাওয়া দাওয়া শেষ করে এই গাড়িতে উঠে পড়লাম, এবার যে যার বাড়ি চলে যাব। তো লাটাগুড়ি রিসর্টকে জানাই বাই বাই। আবার কোনোদিনও যদি সুযোগ হয় অবশ্যই আসবো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। বাই বাই।